আজ তোমার মুখে ওই হাসিটা বলে দেয় তোমার পেছনে অতীত বলতে কিছুই নেই। যদি থেকেও থাকে তুমি তার পরোয়া করো না, আর এই কারণেই তুমি অনেক সুখী আছো। যে ব্যক্তি অতীতকে সহজেই ভুলে যেতে পারে সে ব্যক্তি কখনোই কষ্টের কাছে আত্মসমর্পণ করে না। কিন্তু সবাই কি আর অতীতকে ভুলে থাকতে পারে? যারা অতীতের স্মৃতি বুকে নিয়ে বেঁচে আছে শুধু তারাই জানে অতীতের স্মৃতি আনন্দের হোক বা কষ্টের, তা এক সময় তীব্র যন্ত্রণাদায়ক দীর্ঘশ্বাস ফেলতে বাধ্য করে। তোমার দেওয়া সেই স্মৃতিগুলোকে নিয়ে বেঁচে থাকা, এই আমি জানি শব্দহীন যন্ত্রণা কাকে বলে। আমি জানি প্রতিটা রাতে তোমার স্মৃতিগুলো কিভাবে অগ্নিবৃষ্টি হয়ে আমার মন জমিনকে ক্ষতবিক্ষত করে। হায় আফসোস, যদি তোমার মতো আমিও অতীতের স্মৃতিগুলোকে ভুলে থাকতে পারতাম তাহলে হয়তো তোমার মতোই অন্যের হাত ধরে মুখে মিষ্টি হাসি নিয়ে বেঁচে থাকতে পারতাম। দিন যত যাচ্ছে মানুষ তত বদলে যাচ্ছে। মানুষ যেন ভালোবাসতে ভুলে যাচ্ছে। যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে? যখন কেউ সামনে এসে বলে সে আমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে, আমি বুঝতে পারি না সে মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন হাসতে ইচ্ছা করে। বিশ্বাস করি শব্দটাও আজ হাস্যকর মনে হয়। যখন কেউ কোনো সমস্যার আগুনে জ্বলতে থাকে কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফু দেয় আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরও বেড়ে যায়। মাঝে মধ্যে এমন কিছু মানুষকে দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায়, আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গেয়ে যায়। মানুষ আজ যদি শক্তি দিয়ে সম্মান কিনতে চায়, কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায়, সম্মানিত হওয়া যায় না। হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান করে। আসল কথা হলো যে মানুষ কাউকে সম্মান করতে জানে না সে কি করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়। যেদিন আমার বন্ধ হবে শ্বাস, মৃত্যু এসে আমায় করবে গ্রাস, আত্মীয় স্বজন আর ডাকবে না নাম ধরে বলবে আমায় লাশ। পৃথিবীতে ছিলাম কত নামি দামি, স্ত্রী আমায় আর বলবে না স্বামী, ছেলে মেয়ে ডাকবে না আর বাবা বলে, বাবা মা বলবে না খোকা আয় কোলে। সেদিন সবাই হয়ে যাবে পর, যাদের সাথে বসবাস, যাদেরকে আমি রেখেছি বুক ধরে তারাই রাখবে আমায় অন্ধকার কবরে। কতদিন পাশ দিয়ে হাঁটবে বন্ধু স্বজনে, হয়তো আমার কথা আর পড়বে না মনে। হায়রে জীবন এ যে মিছে মায়া খেলা, ক্ষণিকের বুক বিলাস। মা হওয়ার পর শিখেছি কিভাবে 1 ঘন্টার গোসল 5 মিনিটে করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে রাতের পর রাত না ঘুমিয়ে কাটাতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে হাজারো কষ্ট দাঁতে দাঁত চেপে সহ্য করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের খাবারটা না চিবিয়ে শুধু গিলতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে বসে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ভুলতে হয়। আমিও কারো আদরের মেয়ে ছিলাম। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের কিছু ইচ্ছা আকাঙ্ক্ষাগুলোই ফুল স্টপ লাগাতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে অহেতুক বদনামে নিয়ে নিরুপায় হয়ে বেঁচে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ধৈর্য ধরে সবার সব কথা সহ্য করতে হয়। রাতের পর রাত জেগে ঘুম ত্যাগ করে বাচ্চাকে বড় করার নাম